তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো এবং তোমাদের এই ভালোবাসা নিয়ে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আমি কিছুদিন আগে যে কার্তিক পুজো নিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা অনেক ভালো রেসপন্স পেয়েছি এবং এই ভিডিওটা সেই জন্যই বানানো যে ওই ভিডিও যে কার্তিক পুজোর একটা শর্ট ভিডিও ছেড়েছি, ওই ভিডিও থেকে নানা রকম আমি ভিউজ পেয়েছি, লাইক পেয়েছি এবং 9+ আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যে ভিডিওটা থেকে আমার 9+ সাবস্ক্রাইবার এসেছে, তারা নতুন সাবস্ক্রাইবার, আর তাদের জন্য অনেকই ধন্যবাদ, তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। এবং তোমাদের কার্তিক পুজোর ভিডিওটা ভালো লেগেছে বলে তোমরা সাবস্ক্রাইব করেছো এবং এসেছো এবং ভালো রেসপন্সও পাওয়া গেছে, লাইকও পাওয়া গেছে। তো ভাই, অনেক ধন্যবাদ। তো আর কি বলবো, এই ভিডিওটা থেকে আমার নতুন চ্যানেলে অনেকই ভালো ভিউজ এসছে, লাইক এসছে। তো এই জন্যে আজকে আমি এই ভিডিওটা বানাই। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আজকে। তো চলো, এই দেখো, এখানে এটা খুলবো, এটার ভেতরে দেখো একটা কচ্ছপ আছে। ওই দেখো, কচ্ছপটা প্রচুর লাফালাফি করছে। এই দেখো, সেই দেখতে পাচ্ছ? এই দেখো কচ্ছপ, এই দেখো, এই দেখো ঢুকে যাচ্ছে। এই দেখো কচ্ছপটা এই মুখ বাড়িয়েছে, এই দেখো। তো এই কচ্ছপটা আমরা পুকুর থেকে ধরেছি কিছুদিন, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ না, প্রায় মনে হয় 2-3 মাস হয়ে গেছে। এই কচ্ছপটাকে ঢুকিয়ে আমরা এর ভেতরে রেখে দিয়েছি। এই দেখো, দেখতে পাবে তোমরা, এই ফ্রিজটা পড়েছিল, তো আমরা এই ফ্রিজটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর কচ্ছপটাকে এখনও পর্যন্ত মারা হয়নি। আমরা ভাবছি যে মারবো না কচ্ছপটা, ওটা কোনো অ্যাকোরিয়াম বা কোনো কিছুতে রেখে দেবো, তো ভালো হবে। আর ওর মধ্যে কিছু মাছও আছে, খাবার দেওয়া আছে, যেমন পাতা ফাতা দেওয়া আছে। তো চলো, আজকের ভিডিও এখানে শেষ করলাম, আর অনেকই ধন্যবাদ সবাইকে। বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।